मकरूफ है। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনি হয়তো আমাদের প্রথম যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি কিভাবে তৈরি করবেন সেই প্রসেস জানার জন্য আমাদের এই ভিডিওটিতে আসছেন। সো বন্ধুরা, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সবাই কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনিও তৈরি করতে পারবেন। তো চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। হ্যালো ফ্রেন্ডস, আমরা মোবাইল স্ক্রিনে চলে আসছি। সর্বপ্রথম আপনাকে এই টেমপ্লেটে ভিডিও বানাতে হলে অবশ্যই নিচে দেখবেন ইউজ দিস ইন ক্যাপকাট টেমপ্লেট, এখানে ক্লিক করবেন। সাপোজ আমি ওখানে ক্লিক করলাম, করার পর আমার পেজটি একটু লোড নিচ্ছে। লোড নেওয়ার পরে দেখুন পরবর্তীতে এখানে দেখুন নিচে আসছে কি ইউজ টেমপ্লেট। সাপোজ আপনি এই ইউজ টেমপ্লেটে ক্লিক করবেন। সাপোজ আমি এই নিচে ইউজ টেমপ্লেটে ক্লিক করলাম। ইউজ টেমপ্লেটে ক্লিক করার পর এখান থেকে আপনি পিকচারে ক্লিক করবেন। পিকচারে ক্লিক করার পর আপনি এখান থেকে যে কোনো একটা ফটো আপনি এখান থেকে চয়েস করবেন। চয়েস করার পরে দেখুন আমি অলরেডি আমার একটা ফটো আমি এখান থেকে চয়েস করে আপনাদেরকে দেখাচ্ছি। সাপোজ আপনি এখান থেকে যে কোনো একটা ফটো চয়েস করবেন। চয়েস করে আপনি আপনার আইডিতে দিবেন। সাপোজ আমি এখান থেকে আমার এই ফটোটা চয়েস করছি। চয়েস করার পরে এখানে দেখুন সাইডে আছে প্রিভিউ। আপনি প্রিভিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে কি আছে এক্সপোর্ট। এই এক্সপোর্টে ক্লিক করবেন। সাপোজ আমার ওইটা কিন্তু অলরেডি কিন্তু এই এসে ভিডিও শুরু হয়ে গেছে। এবার কি লিখবে এখানে দেখুন এক্সপোর্ট উইথাউট ওয়াটারমার্ক। আপনি এক্সপোর্ট উইথাউট টিকটক ওয়াটারমার্কে ক্লিক করবেন। করার পর আপনার ভিডিওটি এক্সপোর্ট হয়ে যাবে।